আসসালামু আলাইকুম। আমার হাতে যে কিবোর্ডটি দেখতেছেন এটার মডেল হচ্ছে অনিকুমা G55 RGB কালারফুল লাইটিং মেকানিক্যাল কিবোর্ড। তো এটাকে আগে আনবক্স করি, তারপর আপনাদেরকে বলবো এটার প্রাইস কত এবং এটা কোন ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন যদি আপনাদের পছন্দ হয়। তো আমি এই কিবোর্ডটাকে সামনে নিয়ে গেলাম। তো বক্সের প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা ইউজার ম্যানুয়াল, তো এটা আমাদের দরকার নেই, এটা একপাশে রেখে দিলাম। তো তারপর দেখতে পাচ্ছি কিবোর্ডটা, আমি যদি কিবোর্ডটাকে ওপেন করি এখান থেকে, এই যে দেখুন এখানে কিন্তু একটা টোটাল মেকানিক্যাল ফিল পাওয়া যাচ্ছে। তো এখানে টোটাল 100টার মতো কি আছে এবং ছোট করতে করতে অনেকটাই ছোট করে ফেলছে। তো তারপর আমরা যদি দেখি বক্সের মধ্যে আর কি আছে, তো এখানে দেখতে পাচ্ছি একটা কেবল যেটার একপাশে USB টাইপ A এবং টাইপ C। তারপর আমরা যদি দেখি বক্সের মধ্যে আর কি আছে, এখানে দেখতে পাচ্ছি একটা প্যাকেট। তো প্যাকেটের মধ্যে এই যে কয়েকগুলো এক্সট্রা কি ক্যাপ আছে এবং একটা কি ক্যাপ কুলার, তো যেটার মাধ্যমে আপনি এখানে যে রেড এবং হোয়াইট এগুলা পরিবর্তন করতে আপনি চাইলে ব্ল্যাক ইউজ করতে পারেন। চলুন এটা পিসির সাথে কানেক্ট করি। তো USB টাইপ A পিসির সাথে কানেক্ট করে দিলাম এবং টাইপ C কিবোর্ডের সাথে কানেক্ট করে দিলাম। তো এটার মধ্যে টাইপিং করে মোটামুটি ভালোই লাগতেছে। যারা কিনা একটু বড় টাইপের কিবোর্ডের মধ্যে টাইপিং করে অভ্যস্ত তারা হয়তো কিছুটা আনকমফোর্টেবল ফিল করতে পারেন। এখানে টোটাল 17টা কালার আছে। FN প্লাস ব্ল্যাক স্ল্যাশে চাপলেই এখানে কালারগুলো পরিবর্তন হবে এবং এটা আলো এবং অন্ধকারের মধ্যে লাইটিংটা অনেক সুন্দর দেখা যায়। তো এটার দাম হচ্ছে 1720 টাকা। আমার কাছে এই বাজেটে অনিকুমা G55 RGB লাইটিং মেকানিক্যাল কিবোর্ডটা ভালোই মনে হয়েছে এবং এটার ওয়ারেন্টি হচ্ছে 1 বছর। যদি আপনাদের কারোর ভালো মনে হয় আপনারা এটা অর্ডার করতে পারবেন vibegaming.com.bd ওয়েবসাইট থেকে। তো ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো এই ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।